আসসালামু আলাইকুম, আমি বিপু আছি আপনাদের সাথে। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা সিসি ক্যামেরা ঠিক করতে হয়। তো তার আগে আমি বলতে চাচ্ছি যে বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যান, এবং অবশ্যই বেল বাটনটাতে ক্লিক করবেন। তো একটি ক্যামেরার দুইটা অংশ থাকে সার্কিটটাতে, একটা হচ্ছে সিসিডি এবং আর একটা নাইট ভিশন। সিসিডিতে সমস্যা হলে রেকর্ডিংয়ে সমস্যা হয়, রেকর্ড হবে না বা ছবি আসবে না। আর নাইট ভিশনে সমস্যা হলে রাতে যে নাইট ভিশনে আপনাদের রেকর্ড হয় সেটা কিন্তু আসবে না, দেখবেন যে ব্ল্যাক দেখাচ্ছে রাতের বেলা। তো এই দুইটা সমস্যার কারণেই কিন্তু আসলে মূলত এই সিসি ক্যামেরাগুলোতে সমস্যা হয়। তো এটা আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। তো আমি খুলছি। এটা আমরা খুলে ফেললাম। তো এখন দেখতে পাবেন যে আসলে এটাতে অনলি দুইটা পার্ট আছে আমাদের। এটা হচ্ছে নাইট ভিশন পার্ট। আস্তে করে এখানে নিচে একটা সার্কিটের সাথে লাগানো আছে, ভালো করে দেখেন। হালকা করে আপনারা টান দিলে উঠে আসবে, বিষয়টা এতটুকুই। তো নাইট ভিশন ক্যামেরাতে সমস্যা হলে আপনার এই অংশটুকু চেঞ্জ করলেই হবে। আপনারা মার্কেটে গিয়ে এই মডেলটা অনুযায়ী নাইট ভিশনটা কিনে নিয়ে আসলে এই সার্কিটটা চেঞ্জ করলেই নাইট ভিশনের প্রবলেম সলভ হয়ে যাবে। আর ভিডিও রেকর্ডিং বা ভিডিও হচ্ছে না, এই ধরনের কোনো সমস্যা হলে দেখেন লেন্সটা কিন্তু এটার সাথে ডাইরেক্ট লাগানো আছে, ঠিক আছে? লেন্সটা কিন্তু নাইট ভিশনের সাথে কোনো সম্পৃক্ততা নেই। নাইট ভিশনে এখান থেকে ইনফ্রারেডটা ফোকাস করা হয়। আর রেকর্ডিং জনিত বা ভিডিও জনিত কোনো সমস্যা হলে আপনার এই লেন্স সহ এই অংশটুকু, অথবা লেন্স যদি আপনি সার্কিটে কাজ জানেন, লেন্সটা খুলে জাস্ট এই সিসিডির যে সার্কিটটা, এই সার্কিটটা বাজার থেকে কিনে নিয়ে এসে লাগালেও কিন্তু আপনার এই কাজটা হয়ে যাবে। তো আমি এটা আর খুলছি না, জাস্ট এভাবেই আর কি আপনারা এইভাবেই আপনারা একটা ক্যামেরার প্রবলেম আইডেন্টিফাই করতে পারবেন এবং সেটাকে আপনারা রিপ্লেস করতে পারবেন। তো আমি এটি লাগিয়ে দিচ্ছি। লাগানোর সময় এই এই যে পিনগুলো আছে লম্বা লম্বা, এই পিনগুলো এই সিসিডির পিনের মধ্যে ঢুকে যাবে। এইটা আগে ঢুকাবেন খেয়াল করে। হয়ে গেছে। এটা রাবার এখানে আছে, রাবারটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি আবার লাগিয়ে ফেলাম স্ক্রু দিয়ে। বন্ধুরা, এইভাবেই আপনারা একটা ক্যামেরার সমস্যা সমাধান করতে পারেন। ধন্যবাদ।